আজকে আমি এমন একটি খাবার নিয়ে আলোচনা করব যেটা বেবি ফুড হিসেবে অনেক বেশি জনপ্রিয় হলেও মায়েদের কাছে এই খাবার সম্পর্কে সঠিক তথ্যটি নেই বা সঠিক ধারণা নেই, যে কারণে সবাই ভিডিওর কমেন্ট বক্সে এসে অনেক ধরনের প্রশ্ন করেন। তো আজকের ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে সবাই যাতে এক ভিডিওতে সবগুলো তথ্য পেয়ে যান। তো আজকের ভিডিওতে আলোচনা করব ওটস কি, ওটসের দাম কত, বাচ্চাদের ওটস কোনটা, বাচ্চাদের ওটস খাওয়ালে কি ওজন কমে যায় কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের প্রথম প্রশ্নটি হচ্ছে ওটস আসলে কি। তো আমাদের দেশে যেমন ধান গম চাষ হয় এবং গরম পড়ার কারণে আমাদের দেশে ধান গমের চাষাবাদ ভালো হয়, আমরা ধান গমের সাথে পরিচিত। ঠিক তেমনি ওটস হচ্ছে যে দেশগুলোতে অনেক বেশি শীত পড়ে বা শীত প্রধান দেশগুলোতে সবচেয়ে বেশি উৎপাদিত খাদ্যশস্য। তাই এক কথা বলতে গেলে ওটস হচ্ছে এক ধরনের খাদ্যশস্য যেটা মূলত সাধারণত শীত প্রধান দেশগুলোতে উৎপাদিত হয়। সবার মধ্যে আরো একটা প্রশ্ন রয়েছে যেটা খুব বেশি জনপ্রিয় বা সবচেয়ে বেশি তুলে ধরা হয়, সেটা হচ্ছে বড়দের ওটস আর ছোটদের ওটস আলাদা কিনা। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যেমন আমরা যখন ধান থেকে চাল হয়, চাল থেকে যখন আমরা ভাতটা খাই, সেই ভাতটা যেমন ছোট বড়োর জন্য আলাদা আলাদা হয় না, ঠিক তেমনি ওটসও একটি খাদ্যশস্য যেটা বড় এবং ছোটদের জন্য আলাদা হয় না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী আপনি যখন বাচ্চার সলিড শুরু করবেন তখন থেকেই বাচ্চাকে কিন্তু আপনি বুকের দুধের পাশাপাশি ওটস দিতে পারেন। ওটস হচ্ছে বাচ্চাদের প্রথম সলিড হিসেবে পরিচয় করানোর জন্য একটা যথেষ্ট পরিমাণে পুষ্টিকর খাবার। ওটসে ভাতের তুলনায় বেশি পুষ্টি রয়েছে, তাই আপনি যদি বাচ্চাকে ভাত না খাওয়াতে পারেন বা ভাত খাওয়াতে না চান, ভাতের থেকে অধিক পুষ্টি দিতে চান কিছু খাইয়ে, তখন আপনি কিন্তু বাচ্চাকে ওটসটা দিতে পারেন। যেহেতু এটি একটি প্রাকৃতিক খাদ্যশস্য, তাই বড়দের পাশাপাশি ছোটরাও কিন্তু এটা অনায়াসেই খেতে পারে। এর পরের প্রশ্নটি হচ্ছে ওটস কত ধরনের হয়। এই ব্যাপারটি ঠিক চালের মতো, বাজারে যেমন আপনি দেখবেন নানা ধরনের চাল পাওয়া যায়, ঠিক তেমনি আপনি যখন চাল দিয়ে রান্না করতে যান সেই রান্না অনুযায়ী চালের ধরনটা কিন্তু আলাদা হয়। এক এক রান্নার ক্ষেত্রে এক এক ধরনের চাল ব্যবহার করা হয়। ওটসের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা একই রকম। মানুষ যে ধরনের ওটস খায় তা কিন্তু কমপক্ষে 20 ধরনের হয়। তো এই যে ওটসগুলো তারা খায় এগুলো কিন্তু খুব সংক্ষেপে যদি বলি অনেক ধরনের হয়ে থাকে। আপনি যে ধরনের খেতে বেশি পছন্দ করেন সেই ওটসটাই কিন্তু বাছাই করতে পারেন। এর মধ্যে একটি হচ্ছে ওট গ্রোটস, এটা হচ্ছে ওট গ্রাসের যে অংশটি খাওয়া যায় সেটি হচ্ছে ওট গ্রোটস। আরেকটি হচ্ছে স্টিল কাট ওটস। ওটস গোটসকে মেশিনে ছোট করে কাটা ওটসকে স্টিল কাট ওটস বলে। এছাড়া রোলড ওটস বা ওল্ড ফ্যাশনড ওটস রয়েছে। পানির ভাপে অনেকক্ষণ সেদ্ধ করে নরম করে রুটির মতো বেলে এই রোলড ওটস তৈরি করা হয়। রোলড ওটস মানে হচ্ছে রোল করা বা চ্যাপ্টা করা হয়েছে। শিশুদের জন্য হোল গ্রেন রোলড ওটস অনেক বেশি ভালো, কারণ এটি নরম এবং সহজে হজম হয়ে যায়। আরেকটি ওটস রয়েছে, সেটা হচ্ছে কুইক ওটস। এই ওটসটিকে আরও বেশি সেদ্ধ করে নরম করা হয়। এটা রান্না করতে প্রায় 3 থেকে 4 মিনিট সময় লাগে। এরপর আরেকটি ওটস সবচেয়ে বেশি জনপ্রিয়, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ওটস। এই ওটস সম্পর্কে আপনাকে বেশ সতর্ক হতে হবে। ইনস্ট্যান্ট ওটস কিন্তু খারাপ না, এর মানে এই ওটসকে মেশিনে ভেঙে গুঁড়ো করে একেবারে ছোট করা হয়েছে আর অনেক বেশি সেদ্ধ করা হয়েছে। তাই আপনি জাস্ট 6 থেকে 8 মাসের বাচ্চাকে এই ওটসটাকে হালকা করে দুধে মিশিয়ে খাইয়ে দিতে পারবেন। কিন্তু আপনার বাচ্চাকে যখন এই ওটসটা খাওয়াবেন তখন আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে, কারণ এই ধরনের ওটসে কিন্তু ফ্লেভার অ্যাড করা থাকে, আর ফ্লেভারড ওটস কিন্তু পুষ্টির বদলে বাচ্চাদের ক্ষতি বেশিই করে থাকে। এর পরের প্রশ্নটি হচ্ছে কোন ওটস বাচ্চাদের জন্য বা সবার জন্য সবচেয়ে বেশি স্বাস্থ্যকর। তো আমি যাই বলেছি এতক্ষণ ধরে সবগুলো ওটসই কিন্তু মানুষের জন্য স্বাস্থ্যকর, কিন্তু মনে রাখবেন যেই খাবার যত বেশি প্রসেসড বা প্রক্রিয়াজাত করা হয় তা তত বেশি ক্ষতিকারক হয়ে থাকে। তাই আপনি ওটস বাছাই করার সময় যত কম প্রসেসড বা প্রক্রিয়াজাত বা ফ্লেভার মুক্ত ওটস বাছাই করবেন ততই সেটা আপনার জন্য স্বাস্থ্যকর হবে। আর পুষ্টিবিদদের মতে বাচ্চাদের জন্য রোলড ওটস হচ্ছে সবচেয়ে ভালো। তবে আপনি এক্ষেত্রে বাচ্চাকে কুইক বা ইনস্ট্যান্ট ওটসও খাওয়াতে পারেন, যেটা বাচ্চার জন্য ক্ষতিকর না, কিন্তু সেই ওটসে কিন্তু বাচ্চা সম্পূর্ণ পুষ্টিটা পায় না। প্রথমত আমি যে রোলড ওটসের কথা বলেছি সেটা কিন্তু বাজারে সবচেয়ে বেশি সহজলভ্য এবং এটা বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়। আপনি যে কোনো বেবি ফুড শপ অথবা গ্রোসারি স্টোরে গিয়ে জিজ্ঞেস করলেই বেবি ফুড বা বেবি ওটস ফুড বললেই আপনি কিন্তু পেয়ে যাবেন। আর যখনই বাচ্চার জন্য আপনি বাচ্চার খাবার কিনবেন অবশ্যই দেখবেন সেখানে বেবি ফুড লেখা আছে কিনা এবং অবশ্যই ইনগ্রিডিয়েন্টসগুলো পড়বেন। ইনগ্রিডিয়েন্টসে যাতে কোনো ধরনের লবণ চিনি অ্যাড করা না থাকে বা কোনো ফ্লেভার যুক্ত না থাকে সেইগুলো দেখেই পড়ে আপনি বাচ্চার জন্য কিনবেন।
আর বাচ্চার খাবার যদি বাচ্চা খেতে না চায় তাহলে আপনি সেরকম একটা আন্দাজ করে কম ওয়েটের বা অল্প গ্রাম হিসেব করে বাচ্চার জন্য কিনে আনবেন। বাচ্চার খাবার অতিরিক্ত খোলা রেখে তারপরে কিন্তু খাওয়ানো যায় না। এদিকটা খেয়াল রেখে আপনি স্বল্প পরিমাণে ওটস কিনবেন এবং বাচ্চাকে খাওয়ানো শেষ হলে আরেক প্যাকেট কিনতে পারেন। আর আমি আপনাদেরকে যে ওটসের প্যাকেটটি দেখিয়েছি সেটি হচ্ছে 500 গ্রাম। আর 500 গ্রাম কিন্তু আপনি বাজার থেকে 500 টাকা বা 700 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। মানুষ ভেদে বা আপনারা যদি পেজ থেকে অর্ডার করেন সেরকম ভেদে কিন্তু আপনাদের দামটা ওঠানামা করতে পারে। তো এখন আমরা জেনে নিব ওটস খেলে কি বাচ্চাদের ওজন কমে যায় কিনা। আসলে ওটস খাওয়ানোর সাথে বাচ্চার ওজন কমে যাওয়ার কোনো সম্পর্ক নেই, কারণ আপনি সারাদিন শুধু বাচ্চাকে ওটসই তো খাওয়াবেন না, তাই না? আপনি অবশ্যই বাচ্চাকে ওটসের পাশাপাশি পুষ্টিকর অন্যান্য খাবার দেবেন এবং যখন আপনি ওটস তৈরি করে খাওয়াবেন তখন ওটসের সাথে আপনি পুষ্টিকর বিভিন্ন ধরনের ফ্রুটস, ড্রাই ফ্রুটস, দুধ মিক্স করে বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারেন, যাতে ওটস আরও বেশি পুষ্টিকর হেলদি হয়ে যাবে, যাতে করে বাচ্চার ওজন কমার কোনো প্রশ্নই আসবে না। আপনি কিন্তু বয়স ভেদে বাচ্চাকে প্রথম থেকে বাচ্চার খাবারে দুধ দিয়ে ওটস রান্না করতে পারেন, তারপরে খেজুর, তারপরে আস্তে আস্তে বাদাম গুঁড়ো 1 চিমটি, 2 চিমটি, 1 চামচ এরকম করে অ্যাড করতে পারেন। তাছাড়া আপনি বাচ্চার খাবারে ওটসের সাথে কিন্তু ফ্রুটস অ্যাড করতে পারেন। আপনি বাচ্চাকে ওটস দিয়ে খিচুড়ি তৈরি করে দিতে পারেন। ওটস দিয়ে অন্যান্য ফ্রুটসের সাথে আপনি কিন্তু সবজিও কিন্তু মিক্স করতে পারেন। একদিন ফ্রুটস দিয়ে দিলে অন্যদিন আপনি কিন্তু বাচ্চাকে সবজি দিয়ে ওটস তৈরি করে খাওয়াতে পারেন। এতে করে ওটসটি কিন্তু আরও বেশি হেলদি হয়ে যাবে, যাতে করে আপনার বাচ্চার ওজন না কমে আরও বৃদ্ধি পাবে। আর এই বিষয়টি বুঝতে না পারলে আমার চ্যানেলে ওটসের অনেক রেসিপি রয়েছে, এটা কিন্তু প্লেলিস্টও সেট করা আছে, আপনি চাইলে কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। সবচেয়ে বেশি প্রশ্ন যেটা নিয়ে হয় সেটা হচ্ছে ওটসের প্যাকেট খোলার পরে কতদিন ভালো থাকবে বা কতদিন সংরক্ষণ করা যাবে। বাচ্চার জন্য যে কোনো ওটসের প্যাকেট খোলার পর আপনি সেটা সংরক্ষণ করার জন্য যে কোনো এয়ারটাইট পট অথবা এয়ারটাইট জার কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি এয়ারটাইট পট অথবা জারে ঢুকিয়ে সেটা কিন্তু নর্মাল যে রেফ্রিজারেটর সেটার মধ্যে কিন্তু 90 দিনের অধিক সময় সংরক্ষণ করতে পারেন। অবশ্যই আপনি 4 মাসের বেশি সেটা সংরক্ষণ করবেন না। আর প্রত্যেকটা প্যাকেটের গায়ে অবশ্যই পড়ে দেখবেন সেখানে কিন্তু 90 দিন অথবা 3 মাস কিন্তু উল্লেখ করা থাকে। তো ইনগ্রিডিয়েন্টস এবং অবশ্যই স্টোরের যে অংশগুলো সেগুলো পড়ে আপনি আপনার বাচ্চাকে কিন্তু এই জিনিসটা নিশ্চিত করে তারপরে ওটসটা খাওয়াবেন। তো দর্শক, এ ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে বেশি বেশি লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।